আসসালামু আলাইকুম। বরুরা মোবাইল রিপেয়ার গ্রুপ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি পিয়াস ইব্রাহিম। ভিডিওতে যে Oppo A3s মোবাইলটি দেখছেন সেটি কোনো এক টেকনিশিয়ান ভাই রিপেয়ার করার জন্য ট্রাই করেছেন। মোবাইল ফোনটিতে টেকনিশিয়ান ভাই শর্ট ভাঙার জন্য তিনি কিছু ক্যাপাসিটর, ডায়োড রিমুভ সহ এই ফোনটির পাওয়ার আইসি ভেঙেছেন। প্রথম স্টেপে আমি এগুলো রিপেয়ার করি। তারপর মাল্টিমিটারে চেক করে দেখি যে ফোনটিতে হাফ শর্ট আছে। তারপর আমি ফোনটি দুটি সমস্যা পাই। একটি ক্যাপাসিটার ফুল শর্ট আর একটি কয়েল ড্যামেজ মানে ভাঙা। এ দুটো আমি রিপেয়ার করি। আর তারপর ফোনটি চালু হয়। এছাড়াও এটিতে নেটওয়ার্ক সমস্যা ছিল, নেটওয়ার্ক আসতো না, সেটিও রিপেয়ার করি। ভিডিও বড় হয়ে যায় বিদায় আমি এটি কেটে দিই। আপনাদের বোনাস হিসেবে Oppo A3s মোবাইলের পিনলক, প্যাটার্ন লক আনলক করার ভিডিও দিয়েছি এই ফোনটিরই। আজকে বেশি কথা বললাম না, ভিডিওটি সকলে এনজয় করবেন, ভালো লাগবে। আর সকল টেকনিশিয়ান ভাইদেরকে শারীরিক এবং মানসিক এবং আর্থিক মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।